বন্ধুরা, আজকে আমরা মিস্ত্রি কাজ করব। আজকে আমরা সেই ছোট সিলিন্ডার ফ্যান, ওই ফ্যানটা ঠিক করব। কি প্রবলেম দেখতে পাচ্ছেন, কত যন্ত্রপাতি, কত কম্পিউটারে, কত টেবিলের জিনিস, যন্ত্রপাতি দেখতে পাচ্ছেন। তাই এই যে এতগুলো জিনিস আমরা সব বিকেলে বিকেলে একটু টাইম পাই, ফাঁকা টাইমে তাই কাজ করি। অন্য টাইমে যেরকম পাই সেরকম একটা কাজ করি ফাঁকা টাইমে। তা দেখছো, এই ফ্যানটা আমরা নিয়ে আমি ঠিক করবো সেই ফ্যানটা। তারপর অন্যটা ফ্যান ঠিক করছিলাম, দেখছো কত যন্ত্রপাতি। একটা আমরা এখানে আছে অন্য কাজ করলাম, দেখতে পাচ্ছেন কোন বাড়ি।